রাকিব, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা সদর উপজেলার নরসদপুরের ইন্দ্রারপাড় এলাকার ফ্রেন্ডস ক্যাটল ফার্মের। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে যে ফার্মে আছে সেখানে কিন্তু খামারিরা গরু প্রস্তুত করেছে। ইতিমধ্যে কিন্তু হাটগুলো, গাইবান্ধার যে হাটগুলো রয়েছে, জমে উঠেছে। তো দরজায় কিন্তু কড়া নাড়ছে মুসলমানদের বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে জমে উঠতে শুরু করেছে গাইবান্ধার পশুর হাটগুলো। বেড়েছে গরু ছাগলের আমদানি। ক্রেতারা দাম বাড়ার কথা বললেও বিক্রেতারা বলছে অন্য কথা। গোখাদ্যের দামের কারণে বেশি দামে বিক্রি করতে হচ্ছে কোরবানির পশু। এ পর্যন্ত গাইবান্ধা জেলায় 41টি স্থানে হাট বসবে। এর মধ্যে 26টি স্থায়ী এবং 15টি অস্থায়ী এবং 60টি অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে। এবছর জেলায় 1,23,051টি পশুর চাহিদা রয়েছে। এছাড়া জেলায় 16,759 জন কৃষক ও খামারির কাছে 1,45,381টি পশু রয়েছে। এর মধ্যে 63,246টি গরু, 147টি মহিষ এবং 81,988টি ছাগল ভেড়া রয়েছে। হাটগুলোতে পশু জমে উঠতে শুরু করেছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই ফার্মে আপনার হচ্ছে প্রায় ফিজিয়ান গরু রয়েছে, দেশি রয়েছে। অনেকে কিন্তু গরুর হাটগুলো থেকে মানে বিভিন্ন ঝামেলা এড়াতে এখানে আপনার হাটের মধ্যে আপনার হচ্ছে তারা না যেয়ে খামারে আসছে। এদিকে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আপনার প্রাণী সম্পদ বিভাগ থেকে আপনার হচ্ছে হাটগুলোতে মেডিকেল টিম বসিয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে জানানো যেটা আপনার হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য মেশিন বসানো হয়েছে। এখানে আপনার যদিও এই হাটগুলোতে জমে উঠতে শুরু করবে, আরো 2-1 দিন পরে কিন্তু জমে উঠবে। রাকিব, মামুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, গাইবান্ধা থেকে কোরবানির ঈদের প্রস্তুতি সবশেষ খবর জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী আসাদুজ্জামান মামুন। 100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।